শব্দভূতের আতঙ্ক পোলবার ভাটুয়া গ্রামে, ঘুম নেই বাসিন্দাদের চোখে। এরকম যারা মাথা তখন যেরকম ইট রাখতে হয়, যারা রাজমিস্ত্রিতে কাজ করলে সেরকম ইট রাখছে, আবার মনে হচ্ছে যে ইট গাঁপছে এরকম। এবার আমরা যে ছাদে বসে আছি দেখছি আওয়াজ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। চারিদিকে এরকম দেখছি, ছাদে উঠে দেখতে পাচ্ছি না কিছু। এবার ভয়েতে আবার নেমে চলে আসছি। বিজ্ঞান মঞ্চ দেখে শুনে মনে করছে ভূত নয়, অসৎ উদ্দেশ্যে ভয় দেখাতে কেউ শব্দ করছে। পোলবার রাজহাট গ্রাম পঞ্চায়েতের ভুয়াগাছি গ্রামের উত্তম বিশ্বাসের বাড়িতে মহালয়ার পরদিন থেকে শব্দ হচ্ছে। থান ইট ফেলে দিলে বা কেউ ছুঁড়ে মারলে যেমন শব্দ হয় তেমন শব্দ। সন্ধে পেরিয়ে রাত গভীর হলে শব্দও বাড়তে থাকে। কে করছে এই শব্দ, কোথা থেকেই বা হচ্ছে তা খুঁজে দেখার চেষ্টা করেও পাননি ওই বাড়ির লোকজন। প্রতিবেশীরাও শব্দের কথা শুনেছেন, তবে শব্দের উৎস খুঁজে পাননি। কোনো ভূত প্রেত ভয় দেখাতে এমন শব্দ করছে কিনা তা নিয়ে চিন্তা আর আতঙ্কে দিন কাটে পরিবারের। মহালয়ার দিন থেকে মানে ছাদের মধ্যে আওয়াজ হচ্ছিল। কিরকম হচ্ছিল? ওই যেরকম ইট রাখলে, ইটের মানে দুটো ইট রাখলে যেরকম এক জায়গায় রাখলে শব্দটা হয়, কবে থেকে হচ্ছিল? ওই মহালয়া থেকে। তারপর এবার আমরা ধরুন লোকজনকে বলছি, হ্যাঁ যে দেখুন আমাদের বাড়িতে এরকম, আপনি বলবেন না যে আমাদের বাড়িতে এরকম আওয়াজ হচ্ছে। তো সবাই পাশাপাশি বাড়ির সবাই এসেও শুনেছে যে আওয়াজটা হচ্ছে। আবার এইসব আমার দাদাদের বাড়িতেও সব মানে ওরা তো শুনেইছে, আবার পাশাপাশি লোকদের ঘরে ডেকে এনেও শোনাচ্ছি যে বাড়ির মধ্যে আওয়াজটা হচ্ছে। তারাও 10টা 11টা 12টা অবধি থাকতো আওয়াজ শোনার জন্য, শুনছে যে আওয়াজটা হচ্ছে। কখন থেকে হতো এই আওয়াজটা? এই 7টা 7:30 থেকে হয়তো। আচ্ছা, কিরকম হতো আওয়াজটা? এই তো ঠকাস যেমনি ইট দুটো ইট এক জায়গায় এমনি রাখলে যেভাবে শব্দটা হয়, ঠকাস করে শব্দটা হতো। আচ্ছা, আর এটা হ্যাঁ যে দেখছি কিছু না। সন্ধ্যেবেলায় মানুষ ভয় পায়, সন্ধ্যে ধোঁয়া দিয়ে এবার আমরা বলছি লাইট হয়ে যাচ্ছে ছাদে, আমরা বলছি চলো দেখি তো। এবার সবাই মিলে আমাদের সব জায়গা যে বলতাম, বলছি চলো তো বসো তো দেখি। তার মধ্যেই আওয়াজ, ওই কোনটা থেকে আওয়াজটা হচ্ছে জানেন। দিয়ে দেখছি কিছুই নেই। যে বিড়াল হলে তো অন্য কোনো জিনিস হলে মানুষের ছুলে তো দেখতে পেতাম যে এটা ইট ছুটছে, কি এটা বিড়ালে লাফালাফি করছে, কিছুই নেই। তারপর কি মনে হচ্ছিল যে মানে ভূত টুত এরকম? আমরা ভাবছি কেউ ভূত না কি, মানে বুঝতে পারছি না যে কি এটা কি কারণে কে করছে না কি, আমরা এটা জানতে চাইছি। আচ্ছা, যে মানুষে করছে না ভূত প্রেতে করছে না কি করছে, আমরা এটা জানতে চাই। ভয় লাগছে, ভয় পাচ্ছে। আমার কিন্তু সাহস আছে। বাবা তো মানে ঘরেই ঢুকছে না, আর মানে ঘরের মধ্যে শুতেই পারছে না, শুতে পারছে না একদম। বলছে আমার ভয় লাগছে, মনে আতঙ্ক। আমরা আওয়াজ শুনছি তাও যেন আমরা মনে হচ্ছে ঘুমিয়ে আছি, কিন্তু ওর বাবা একদম ঘুমোতে পারছে না। আচ্ছা, এটা পুজোর পর থেকে পুজো থেকেই হচ্ছে। ওঝা গুনিনের সাথেও কথা বলে। ব্যান্ডেল বাজারে মুরগি বিক্রি করতে যান ভাটুয়া গ্রামের এক ব্যক্তি। তার সঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য সন্দীপ সিংহের দেখা হয়। ঘটনা শুনে বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরা গত শুক্রবার ভাটুয়া গ্রামে যান। কথা বলেন উত্তম বিশ্বাসের পরিবারের সঙ্গে ও প্রতিবেশীদের সঙ্গে। উত্তম ও তার স্ত্রী পূর্ণিমা জানান, দেওয়ালে জোরে ইট ঠুকলে যেমন শব্দ হয় তেমন শব্দ হচ্ছে। সেই শব্দের রেশ অনেকক্ষণ থাকছে। আমরা ছাদে গিয়ে দেখেছি, বাড়ির চারিদিকেও ঘুরে কাউকে দেখতে পাইনি। রাত হলেই শব্দ বাড়ে। অনেকেই ভয়ে আছেন, অনেকেই মনে করছেন অশরীরী কিছু ওই বাড়িতে ভর করেছে। যে মুরগি বিক্রি করতে আসে একটি গরিব মানুষ ব্যান্ডেল বাজারে পোলবার ভুয়াগাছি থেকে, তার বাড়িতে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম শব্দ হচ্ছে সন্ধ্যের পর থেকে। আমরা সেখানে যাই, আমরা গিয়ে পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণ করার পর আমাদের মনে হয়েছে যে কোনো কার্যের কারণ আছে। কারণটা কোনো অসাধু বিষয় নিয়েই সেই কারণটা ঘটানোর চেষ্টা হচ্ছিল, এবং আমরা সেই বিষয়ে ওখানকার মানুষকে বোঝাই। এবং অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ব্যান্ডেলমগরা বিজ্ঞান কেন্দ্র ওখানে যাওয়ার পর থেকে ওই আওয়াজও বন্ধ হয়ে গেছে। আমরা প্রতিদিনই প্রায় খবর নিই যে আর রাত্রিবেলা সন্ধ্যেবেলার পর আওয়াজ হচ্ছে কিনা, আওয়াজটা বন্ধ হয়। কিন্তু আমরা দীর্ঘক্ষণ ওখানে থেকেছিলাম, অনেক সন্ধ্যের পর থেকে অনেকটা রাত্রিবেলা পর্যন্ত। আমরা কিন্তু কোনো আওয়াজ উপলব্ধি করিনি। আমাদের মনে হয়েছে যে মানুষ এই কুসংস্কার, অন্ধ কুসংস্কারে থেকে মুক্ত হতেই হবে, নাহলে ওখানে তারা হচ্ছে ওঝার কাছে চলে গেছিল।
ওঝার হাত থেকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এই পরিবারটাকে বাঁচাতে পারবে।